फ्रेंड्स, दिस इज राजेश, वेलकम टू आर डीएन स्टाडी। सो आज के एसटीजीटी परीक्षार जो जियोग्राफी के क्षय एवं बहन निये विस्तारित आलोचना करब। तो प्लेलिस्ट रही है एसटीजीटी, एखाने प्राय पांच टी बा छयटी एसटीजीटी जो क्लास हो। तो आज के क्षय एवं बहन कार्य निये आलोचना करब एवं एभावे धारावाहिक भावे एसटीजीटी परीक्षार जो भूगोल सिलेबास रही है ये कमप्लीट करब। तब टेट टू परीक्षार जो चाइल्ड डेवलपमेंट एंड पेडागोजी के क्लास चलते, जो चाइल्ड डेवलपमेंट एंड पेडागोजिर क्लासगुलू कमप्लीट हो मन आठ दस दिन मध्य शेष होते पारे। तो जो शेष हो तारपर थेके आपनारा कन्टिन्यूस आपनारा कि पाबेन जियोग्राफी थेके आपनारा जे आलोचना रयेछे बा टपिकटा रयेछे सेगुलोर आलोचना एवं प्रश्न उत्तरे पेये जाबेन। तो आज के आलोचनार विषय हच्छे इरोजन एंड ट्रांसपोर्टेशन। ताहले देखुन एखाने फोन नम्बर रयेछे, तो आपनारा ए नम्बरे कल करते पारेन विस्तारित जानार जन्य। विस्तारित बोलते अपनारा जेकोनो विषय कल करते पारेन टेट रिलेटेड। पाशापाशी अपनारा जारा नोट निते चान एसटीजीटी नोट कमप्लीट, तो नोटर दाम होच्छे 3500 टाका। तो ये नम्बर कल कर विस्तारित भावे जानते पारेन। ताछाड़ा टेट टू नोट और 6-7 दिनेर मध्य कमप्लीट होबे, तो एटा 3000 टाकार कम होबे। तो जादेर दरकार तारा नेबेन, जादेर दरकार नहीं तादेर निते लागबे ना। तो जादेर दरकार ताराई नेबेन, ताराई जोगाजोग करबेन ए नम्बरे। तो देखुन प्रथमेई रयेछे क्षय एवं बहन। तो एखाने देखुन क्षय एवं बहन सम्पर्के क्षय काके बोले बहन काके बोले आलोचना नहीं, कारण हच्छे आमरा जखन तारपरेर क्लासे नदीर कार्य नदीर जे कार्य सम्पादन हय क्षय कार्य बहन कार्य एवं संचय कार्यर माध्यमे बा हिमबाह तारपर रयेछे वायुप्रवाह, तखन क्षय एवं बहन सम्पर्के माने काके बोले सम्पर्के जेने नेब। तो ताछाड़ा आपनादेरके बोले दे क्षय माने हच्छे कोनो किछु भेंगे जावा नदीर कार्यर फले हिमबाहर कार्यर फले वायुप्रवाहर कार्यर फले कि हय कोनो शिला पाथरखंड एगुलो कि हय बा बाली एगुलो भेंगे जाए। तो भेंगे कि हय क्षय हय। आर बहन कि जखन भेंगे जाए, भेंगे जावार पर जखन एक स्थान थेके अन्य स्थाने चले जाए माने जखन जाए एक स्थान थेके अन्य स्थाने एटाके बला हय बहन। आर संचय, तो संचय सम्पर्के एखाने आलोचना नेई। संचय कि जखन एक स्थान थेके अन्य स्थाने जाए एटाके बहन बला हय एबं एक स्थाने गिये जखन पतित हय बा एक स्थाने जखन पड़े थाके एकटि स्थाने कोनो एकटा शिलाखण्ड बालिखण्ड हाँ नुड़ी तो तखन एटाके बला हय संचय। तो বিশেষভাবে ক্ষয়কার্য এবং সঞ্চয়কার্যের ফলে বিভিন্ন ভূমিরূপ সৃষ্টি হয়, যেমন নদীর বিভিন্ন ভূমিরূপ, হিমবাহের ভূমিরূপ, বায়ুপ্রবাহের ফলে মরুভূমি অঞ্চলে বিভিন্ন ভূমিরূপ সৃষ্টি হয়। এগুলো আমরা পরবর্তী ক্লাসগুলোতে আলোচনা করব। তো আজকে জাস্ট আমরা আলোচনা করব ক্ষয় কিভাবে হয় এবং বহন কিভাবে হয়। তাহলে দেখুন এখানে লেখা আছে ক্ষয় এবং বহন কার্য বিভিন্ন উপায়ে হয়ে থাকে। দেখুন কিভাবে হয়ে থাকে, বিভিন্ন উপায়ে হয়ে থাকে। ক্ষয়কার্য এবং বহন কার্যের জন্য বিশেষভাবে সাহায্য করে নদী, হিমবাহ এবং বায়ুপ্রবাহ। তো কী কী সাহায্য করে, নদী সাহায্য করে ক্ষয়কার্য এবং বহন কার্যের জন্য, হিমবাহ সাহায্য করে এবং বায়ুপ্রবাহ সাহায্য করে। বা নদী, হিমবাহ এবং বায়ুপ্রবাহের ফলে কী হয়, ক্ষয়কার্য এবং বহন কার্য সংগঠিত হয়। তো এখন দেখুন প্রথমে আলোচনা করব নদীর ক্ষয়কার্য এবং বহন কার্য, তারপর আলোচনা করব হিমবাহের ক্ষয়কার্য এবং বহন কার্য কীভাবে হয়, তারপর আলোচনা করব বায়ুপ্রবাহের ফলে ক্ষয়কার্য এবং বহন কার্য কীভাবে সম্পাদন হয়। সো আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, তাহলে আপনাদের যে কনসেপ্ট এটা ক্লিয়ার হবে এবং জিওগ্রাফির যত কনসেপ্ট ক্লিয়ার হবে ততই আনসার করতে পারবেন। শুধুমাত্র জিওগ্রাফি না, প্রত্যেকটি সাবজেক্টের কিছু কনসেপ্ট রয়েছে, সেই কনসেপ্টগুলো যখন আমাদের একদম পূর্ণভাবে জানা হবে তখন পরীক্ষার মধ্যে আমাদের সুবিধা হবে। কারণ প্রশ্নগুলি কিন্তু অ্যাপ্লিকেশন বেস আসে, শুধুমাত্র আপনি এমসিকিউ মুখস্থ করে বা শর্ট কোশ্চেন মুখস্থ করে আপনারা পরীক্ষার মধ্যে আনসার করতে পারবেন না। একটা ডিপলি একটা আন্ডারস্ট্যান্ডিং বা ডিপলি একটা নলেজ থাকা দরকার, যে নলেজ আপনাকে টেট পরীক্ষা ক্র্যাক করতে সাহায্য করবে। আর আরডিএন স্টাডি চ্যানেলের সাথে থাকলে এবং পাশে থাকলে আশা করি আপনাদের সেই যে টপিক ওয়াইজ একটা আলোচনা, পাশাপাশি একটা টপিকগুলো ধরে ধরে আলোচনা, এটি আপনাদের কিছু হলেও সাহায্য হবে। তো আশা করি আপনাদের মানে আপনারা আমাদের সাথে থাকবেন, আরডিএন স্টাডির সাথে থাকবেন এবং পাশে থাকবেন। তো দেখুন ক্ষয়কার্য, কিসের ক্ষয়কার্য, নদীর ক্ষয়কার্য। তো এখানে বলা হচ্ছে নদীর যে ক্ষয়কার্য, এই নদীর ক্ষয়কার্য 6টি প্রক্রিয়ায় সম্পন্ন হয়। কয়টি প্রক্রিয়া, 6টি প্রক্রিয়া। এগুলি কি, এগুলি দেখে নিন, জল প্রবাহ ক্ষয়, অবঘর্ষ ক্ষয়, তারপর ঘর্ষণ ক্ষয়, সংঘর্ষ ক্ষয়, বুদবুদ ক্ষয়, তারপর হচ্ছে দ্রবণ ক্ষয়।
তো এগুলি সম্পর্কে এখন বিস্তারিত জানবো এবং এগুলি সম্পর্কে একটা আমরা ধারণা নেব। তাহলে দেখুন প্রথমে রয়েছে জল প্রবাহ ক্ষয়, তো এটা কি হয় না, এটা ক্ষয় হবে, এটা কি হবে ক্ষয়। তো আপনারা নোটের মধ্যে যারা এসটিজিটি নোট নেবেন তারা এই বানানটা একটু ঠিক করে নেবেন কষ্ট করে। জলের স্রোতের ফলে দুর্বল এবং আলগা শিলাগুলি যান্ত্রিকভাবে ভেঙে ভেরিয়ে আসে, একেই জল প্রবাহ ক্ষয় বলে। কি হয় নদীর মধ্যে যখন জল প্রবাহ বা স্রোতের সৃষ্টি হয় তখন কি হয় নদীর মধ্যে যে কি রয়েছে দুর্বল শিলাগুলি রয়েছে এগুলো কি হয় জল প্রবাহের স্রোতের ফলে কি হয় ভেঙে যায়। তো ভেঙে কি হয় ক্ষয় হয়ে যায়, ঠিক আছে। এবং এটাকে যান্ত্রিকভাবে বলা হচ্ছে কেন, আমরা যে ওয়েদারিং এবং ওয়েদারিং পড়েছিলাম মানে আবহবিজ্ঞান, এখানে কিন্তু আমরা যান্ত্রিক এবং রাসায়নিক পড়েছিলাম। যান্ত্রিক হচ্ছে কোনো মানে ধরুন রৌদ্র বাতাস এগুলির ফলে যদি ভেঙে যায়, আর রাসায়নিক কি যখন এটার মধ্যে লৌহ অক্সিজেন অনেক কিছু অক্সিজেন তারপর কার্বন ডাইঅক্সাইড ইত্যাদির ফলে ধীরে ধীরে গলে ভেঙে যায় এগুলিকে রাসায়নিক বলে। তো যেহেতু এখানে জল প্রবাহ বা জলের স্রোতের ফলে ভেঙে যাচ্ছে এটা যান্ত্রিকভাবে হচ্ছে এবং যান্ত্রিকভাবে ক্ষয় সংঘটিত হচ্ছে। অবগস্য ক্ষয় কি, নদীর মধ্যে থাকা পাথরকণ্ড নুড়ি ইত্যাদির আঘাত নদীর তলদেশ ক্ষয় হয় তখন তাকে অবগস্য ক্ষয় বলে। বলা হচ্ছে নদীর মধ্যে থাকা পাথরকণ্ড নুড়ি ইত্যাদির আঘাতে কি হয় নদীর তলদেশ ক্ষয় হয়ে যায়, এটাকে বলা হয় অবগস্য ক্ষয়। এখন ঘর্ষণ ক্ষয় কি, নদীর মধ্যে থাকা বড় বড় শিলাখণ্ডগুলি যখন নিজেদের মধ্যে ঘর্ষণের ফলে ক্ষয় হয়। বলা হচ্ছে নদীর মধ্যে থাকা বড় বড় শিলাখণ্ডগুলি যখন নিজেদের মধ্যে ঘর্ষণের ফলে ক্ষয় হয় এবং নুড়ি বাড়ি পলিগনে পরিণত হয় তখন তাকে ঘর্ষণ ক্ষয় বলে। ঘর্ষণ ক্ষয় কি, নদীর জল ধরুন এদিকে যাচ্ছে, একটা পাথর আর একটা পাথরের সঙ্গে কি হচ্ছে ঘর্ষণ হচ্ছে, যাওয়ার পথে একটার সঙ্গে একটা লেগে যাচ্ছে এবং ঘর্ষণ হচ্ছে, ফলে ক্ষয় হচ্ছে। এই যে ক্ষয় হচ্ছে এটাকে বলা হয় ঘর্ষণ ক্ষয়, একটার সঙ্গে একটা ঘর্ষণের ফলে ক্ষয় হচ্ছে। তারপর দেখুন সংঘর্ষ ক্ষয়, এটা কি আবার, এটা তখন সংঘর্ষ ক্ষয় কি, নদীতে জলের পরিমাণ বৃদ্ধি পেলে বড় বড় শিলাখণ্ডগুলি বাহিত হয়ে নদীর বিশালাকৃতি খণ্ডগুলিকে সজোরে আঘাত করে এবং ক্ষয় হয় তাকে সংঘর্ষ ক্ষয় বলে। দেখুন সংঘর্ষ ক্ষয় কি, নদীর জলের পরিমাণ যখন বৃদ্ধি পায় বৃদ্ধি পাওয়ার ফলে বড় বড় ধরুন পাথর টুকরো পড়ে আছে এগুলো কি হয় এগুলোর সঙ্গে কি হয়। দেখুন আবার বলছি, নদীতে জলের পরিমাণ বৃদ্ধি পেলে বড় বড় শিলাখণ্ডগুলি বাহিত হয়ে নদীর বিশালাকৃত খণ্ডগুলিকে সজোরে ধাক্কা মারে। ধরুন এখানে বড় বড় খণ্ড আছে আর অন্য বড় বড় খণ্ড, যেহেতু জলের পরিমাণ বৃদ্ধি পেয়েছে তাহলে বড় বড় খণ্ডগুলি এদিকে বেরিয়ে আসবে, এসে যখন বড় বড় আবার খণ্ডগুলিকে কী করে এসে ধাক্কা দেয় ফলে কিন্তু টুকরা বা গুঁড়ো গুঁড়ো হয়ে ভেঙে যায়, হ্যাঁ বড় বড় পাথরগুলিকে, এটাকে বলা হয় সংঘর্ষ ক্ষয়। এখন বুদবুদ ক্ষয় কি, দেখুন বুদবুদ ক্ষয় হচ্ছে যখন নদীর জলে বুদবুদের ভিতরে বাতাসের প্রচণ্ড চাপে নদী গর্ভের শিলা চূর্ণ বিচূর্ণ হয় তখন তাকে বুদবুদ ক্ষয় বলে। তো বুদবুদ ক্ষয় কি, যখন ধরুন নদী দিয়ে জল যাচ্ছে বা নদীর জল বৃদ্ধি পেয়েছে তখন কি হয় নদীর যে ফাটল থাকে বা সাইডে দিয়ে ফাটল থাকে তখন নদীর জল ভিতরে প্রবেশ করে সেই ফাটল দিয়ে, ফলে বুদবুদ আকারে কি হয় সেদিকে জল ঢুকতে থাকে এবং এই যে মাটিগুলি কী করে ভেঙে দেয় বা ক্ষয় হয়, এটাকে বলা হয় বুদবুদ ক্ষয়। তারপরে রয়েছে দ্রবণ ক্ষয়, তো দ্রবণ ক্ষয় কী জিনিস একটু দেখে নিই আমরা। নদীর জলের সঙ্গে খনিজ ও শিলার যখন রাসায়নিক বিক্রিয়া হয় কি হয় রাসায়নিক বিক্রিয়া হয় তার ফলে শিলা ক্ষয়প্রাপ্ত হয় তখন তাকে দ্রবণ ক্ষয় বলে। বলা হচ্ছে নদীর জলের সঙ্গে খনিজ কি হয় বিক্রিয়া ঘটে এবং বিক্রিয়া যে ঘটে এটা বিক্রিয়াটা কি রাসায়নিক বিক্রিয়া, হ্যাঁ ধীরে ধীরে এগুলো কি হয় ভেঙে যায়, হ্যাঁ এটাকে বলা হয় দ্রবণ ক্ষয়। তারপর দেখুন বহন কার্য, নদীর বহন কার্য মনে রাখবেন কি নদীর বহন কার্য, নদীর বহন কার্য প্রধানত চার ভাগে সম্পন্ন হয়, কয় ভাগে চার ভাগে, কী কী এগুলি, এগুলি হচ্ছে দ্রবণ প্রক্রিয়ায় বহন, লম্পদান প্রক্রিয়ায় বহন, ভাসমান প্রক্রিয়ায় বহন, গড়ানো প্রক্রিয়ায় বহন। তাহলে প্রথমে রয়েছে দ্রবণ প্রক্রিয়ায় বহন, এটাকে একটু দেখে নিই। দেখুন দ্রবণ প্রক্রিয়ায় বহন কি, বহু খনিজ যখন নদীর জলে বিয়োজিত হয়ে দ্রবণ অবস্থায় পরিণত হয়, মানে বহু খনিজ রয়েছে যেগুলো জলের সঙ্গে বিক্রিয়া ঘটে রাসায়নিক বিক্রিয়া এবং কী হয় দ্রবণ অবস্থায় পরিণত হয় এবং কী করে এক স্থান থেকে অন্য স্থানে চলে যায় তখন তাকে দ্রবণ প্রক্রিয়ায় বহন বলে।
লম্পদান প্রক্রিয়ায় বহন কি যখন বিশাল আকার শিলাখণ্ড নদীর তলদেশে দাখাকে লাফাতে লাফাতে নদীর স্রোতের টানে বাহিত হয় তখন তাকে লম্পদান প্রক্রিয়ায় বহন বলে। এটা কি বিভিন্ন পাথরের টুকরো রয়েছে, নুড়ি রয়েছে, এগুলি নদীর স্রোতের ফলে কি হয় লাফাতে লাফাতে কি হয় এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়। বহন মানে এক স্থান থেকে অন্য স্থানে চলে যাওয়া। এটা কিভাবে লাফাতে লাফাতে চলে যায় এগুলো, তার জন্য এটাকে বলা হয় লম্পদান প্রক্রিয়ায় বহন। তারপর হচ্ছে ভাসমান প্রক্রিয়ায় বহন। এটা কী হবে, এটা ভাসতে ভাসতে চলে যাবে। নদীর ছোটো ছোটো বালুকণা, নুড়ি ইত্যাদি যখন নদীর জলের সঙ্গে ভেসে ভেসে বহুদূর চলে যায় একে ভাসমান প্রক্রিয়ায় বহন বলে। মানে বালুকণা পাথরকণা ভাসতে ভাসতে এক স্থান থেকে অন্য স্থানে চলে যায় তখন এটাকে বলা হয় ভাসমান। আর একটা হচ্ছে এভাবে লাফাতে লাফাতে যায় এটাকে বলা হয় লম্পদান। এখন গরুণ বাসান মানে যেগুলি ভাসমান প্রক্রিয়া এগুলি মাটির সঙ্গে লেগে যায় না, উপর দিয়ে যায় ছোটো ছোটো কণাগুলি। গড়ানো প্রক্রিয়ায় বহন কি এটা একটু দেখে নিই। বলা হচ্ছে নদীর তলদেশে থাকা পাথরের টুকরো বালিকণা ইত্যাদি যখন গড়াতে গড়াতে তখন বালিকণাগুলো একটু বড়, পাথরের কণাগুলো একটু বড় থাকে বা নদীর স্রোতটা একটু কম থাকে, এক স্থান থেকে অন্য স্থানে চলে যায় তখন তাকে গড়ানো প্রক্রিয়ায় বহন বলে। মানে নদী দিয়ে নিচ দিয়ে গড়াতে গড়াতে এক স্থান থেকে অন্য স্থানে চলে যায় এটাকে বলা হয় কি গড়ানো প্রক্রিয়ায় বহন। বহন মানে এক স্থান থেকে অন্য স্থানে চলে যাওয়া। তারপর দেখুন হিমবাহ বা হিমবাহের কয় কার্য এবং বহন কার্য। কিসের কয় কার্য এবং বহন কার্য? হিমবাহের, মনে রাখবেন। তো কয় কার্য, দুটি প্রক্রিয়ায় হিমবাহের কয় কার্য হয়ে থাকে, এগুলি হলো উৎপাটন প্রক্রিয়া আর একটা হচ্ছে অবঘর্ষ প্রক্রিয়া। তো এখন দেখুন আমরা প্রথমে উৎপাটন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জেনে নেব। উৎপাটন প্রক্রিয়া কি, হিমবাহ যখন গতিশীল অবস্থায় থাকে, মানে হিমবাহটা যখন গতিশীল অবস্থায় থাকে, হিমবাহ কি বরফের নদী, এক কথায় মনে রাখবেন বরফের নদী, তবে সংখ্যা রয়েছে কিন্তু বোঝার জন্য বলছি বরফের নদীকে বলা হয় হিমবাহ। আর হিমবাহ থেকে বিভিন্ন হিমবাহ থেকে নদীর সৃষ্টি হয়। তাহলে হিমবাহ যখন গতিশীল অবস্থায় থাকে এবং হিমবাহের চাপে যখন পর্বতের গা থেকে পাথর খুলে আসে তখন তাকে উৎপাটন পদ্ধতি বলে। উৎপাটন পদ্ধতি আর এক নাম হলো প্লাকিং পদ্ধতি। ধরুন এটি হচ্ছে একটি হিমবাহ, তো এগুলিও কি বরফের নদী। তো কী হয় যখন হিমবাহ কিন্তু নদীর মতো এত স্রোত হবে না, ধীরে ধীরে চলে যাবে। তো কী হয় এগুলির চাপে কী হয় নিচের যে পাথরের খণ্ড এগুলো রয়েছে এগুলি কী হয় পর্বত গাত্র থেকে মানে পর্বত থেকে খুলে আসে, মানে নিচ থেকে কী হয় বিভিন্ন পাথরের টুকরো খুলে আসে। তো এটাকে উৎপাটন পদ্ধতি বলে, কারণ যখন খুলে আসে তখন ক্ষয় হয়। তারপর হচ্ছে অবঘর্ষ। অবঘর্ষ কি, চলমান হিমবাহের মধ্যে মানে যেগুলির গতিশীল হিমবাহ যেসব পাথরের টুকরো থাকে সেগুলি ঘর্ষণে পর্বত গাত্র মসৃণ ক্ষয় প্রাপ্ত হয়, এ প্রক্রিয়াকে অবঘর্ষ বলে। অবঘর্ষ কি, অবঘর্ষ হচ্ছে বিভিন্ন পাথরের টুকরো থাকে হিমবাহের মধ্যে, তো চলমান হিমবাহের ফলে কি হয় হ্যাঁ সেইগুলো নিচের দিকে মসৃণ করে দেয় বা ক্ষয় করে দেয়, ঠিক আছে, মানে মাটি আর কি বা পাথরের টুকরো, তখন এটাকে বলা হয় অবঘর্ষ প্রক্রিয়া। এখন রয়েছে হিমবাহের বহন কার্য। তো হিমবাহের বহন কার্য কি, ক্ষয়কার্য হওয়ার ফলে উৎপন্ন মসৃণ ও চুনাপাথর কাঁকড় নুড়ি বালি প্রভৃতি হিমবাহের সঙ্গে পরিবাহিত হয়। মানে এক জায়গা থেকে আরেক যেগুলো ক্ষয় হয়েছে পাথরের টুকরা বালি এগুলো কি হয় এক জায়গা থেকে আরেক জায়গাতে চলে আসে, যাকে বহন কার্য বলে। তারপর হচ্ছে বায়ুর ক্ষয়কার্য এবং বহন কার্য। তো আমরা দুটো সম্পর্কে জানলাম, একটি নদী একটি হচ্ছে হিমবাহ। তো এখন জানবো বায়ু বা বায়ু প্রবাহের ফলে যে ক্ষয়কার্য এবং বহন কার্য হয়। নেক্সট এটা আমরা বিভিন্ন ভূমিরূপ পর্ব, যেমন হিমবাহ এই ধরুন নদীর ক্ষয়কার্যের ফলে যে বিভিন্ন ভূমিরূপ গঠিত হয়, সঞ্চয় কার্যের ফলে বিভিন্ন ভূমিরূপ গঠিত হয়, এগুলি নিয়ে। তাহলে দেখুন ক্ষয়কার্য কিসের, বায়ু যেভাবে ক্ষয়কার্য করে থাকে সেগুলি হলো অবঘর্ষ প্রক্রিয়া আর সংঘর্ষ প্রক্রিয়া। তো দেখুন অবঘর্ষ প্রক্রিয়া কি, বায়ু প্রবাহ যখন বেশি থাকে এবং তার সঙ্গে ভাসমান বালি ছোটো ছোটো পাথরকণ্ড যখন শিলাপৃষ্ঠে আঘাত করে এবং শিলাপৃষ্ঠ যান্ত্রিকভাবে আঘাতপ্রাপ্ত হয় এবং ক্ষয় হয় তখন তাকে অবঘর্ষ প্রক্রিয়া বলে। অবঘর্ষ প্রক্রিয়া কি, যখন বায়ু প্রবাহ প্রবল গতিতে চলে এবং পাথরের টুকরোর মধ্যে গিয়ে বায়ু প্রবাহ লাগে এবং বায়ুপ্রবাহের ফলে পাথরের টুকরোগুলো ক্ষয় হয়ে নিচে পড়ে ক্ষয় হয়ে যায় এটাকে কি বলে অবঘর্ষ। তো সংঘর্ষ কি, প্রবল বেগে বায়ু প্রবাহ যখন চলতে থাকে তখন বায়ুবাহিত পদার্থগুলি একে অপরের সঙ্গে সংঘর্ষ হয়, মানে একটা পাথর যখন বায়ু চলে তখন বালিকণা বা পাথর একটা আর একটার সঙ্গে কি হয় ঘর্ষণ হয়, এ একটার ফলে একটার সঙ্গে একটা সংঘর্ষ হয় এবং তার ফলেও ক্ষয় হয়, এটাকে বলা হয় সংঘর্ষ ক্ষয়। এবং সংঘর্ষের ফলে যে বড় বড় টুকরোগুলো আরও ছোটো ছোটো টুকরো পরিণত হয়। এবার দেখুন বহন কার্য।
দেখুন বায়ু যে সকল উপায়ে বহন কার্য সম্পন্ন করে সেগুলো হলো বাসমান প্রক্রিয়া, লম্পদান প্রক্রিয়া, গড়ানো প্রক্রিয়া। তো বাসমান প্রক্রিয়া কি, মানে বায়ু বিভিন্ন পাথরকণা বালিকণা এগুলি কি করে এক স্থান থেকে অন্য স্থানে ভাসিয়ে নিয়ে যাবে, উড়িয়ে নিয়ে যাবে, এটাকে বাসমান বলবে। লম্পদান লাফাতে লাফাতে চলে যাবে বড় বড় টুকরোগুলো, গড়ান মানে আরও বড় টুকরোগুলো যেগুলো গড়িয়ে গড়িয়ে চলে যাবে। তাহলে দেখুন বাসমান প্রক্রিয়া কি, প্রবল বায়ু প্রবাহের ফলে যখন ধূলিকণা বালিকণা প্রভৃতি ভূপৃষ্ঠের উপর দিয়ে ভাসমান অবস্থায় এক স্থান থেকে অন্য স্থানে পরিবাহিত হয় তখন তাকে বাসমান প্রক্রিয়া বলা হয়। হ্যাঁ, বা এই বাসমান প্রক্রিয়ায় বহন বলা হয়, মানে বাসিয়ে নেওয়া যায়। লম্পদান প্রক্রিয়া হচ্ছে বায়ু প্রবাহের ফলে যখন বিভিন্ন পদার্থ লাফাতে লাফাতে এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়, মানে লাফাতে লাফাতে চলে যায় মাটির মধ্যে লাফাতে লাফাতে, এটাকে বলা হয় লম্পদান প্রক্রিয়া। আর গড়ান প্রক্রিয়া কি, দেখুন গড়ান প্রক্রিয়া হচ্ছে বায়ু প্রবাহের ফলে যখন অপেক্ষাকৃত বড় বালিকণা এগুলি বড় হবে এবং প্রস্তর খণ্ড গড়াতে গড়াতে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয় তখন তাকে গড়ান প্রক্রিয়া বলে। তাহলে এই ছিল আমাদের কি, আমাদের যে ক্ষয়কার্য এবং বহনকার্য নিয়ে বিস্তারিত আলোচনা। নেক্সট ক্লাসে আমরা নদীর ক্ষয়কার্য, বহনকার্য এবং সঞ্চয়কার্য নিয়ে আলোচনা করব, তখন বিভিন্ন ভূমিরূপ নিয়ে আলোচনা করব, তখন বিভিন্ন প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, তারপর হিমবাহ নিয়ে আলোচনা করব, তারপর বায়ুপ্রবাহ বিশেষভাবে উষ্ণমরু অঞ্চলে কার্যকর হয়, তো এইগুলো নিয়ে আমরা বিস্তারিত নেক্সট ক্লাসগুলোতে আলোচনা করব। তবে আগে সিডিপিটা শেষ করে নিই 8-10 দিনে। তো আপনারা অনেকেই বলছেন যে জিওগ্রাফির ক্লাস করানোর জন্য, তো অনেকদিন পরে একটা ক্লাস নিয়ে আসলাম, আশা করি আপনারা সম্পূর্ণ দেখেছেন। তো যাদের নোটের দরকার তারা কল করবেন 8794928503, আর একটা হচ্ছে 6009186104 এই নম্বরে। তো এগুলো ফোন করে আপনারা বিস্তারিত জানতে পারেন, পাশাপাশি নোটটা এসে দেখতে পারেন, দেখে পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে নিতে লাগবে না। সো স্টে উইথ আরডিএন স্টাডি অ্যান্ড গেট সাকসেস।